গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি লাঞ্চে রান্না করেছি হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। তো এখানে ফ্রাইড রাইসের জন্য সব কিছু কাটা হয়ে গেছে, গাজর, বিনস, আর এখানে হচ্ছে ক্যাপসিকাম আছে, পেঁয়াজ, ধনে পাতা আর মাংসটা ম্যারিনেট করে গেছি। এখানে ভাতটাও অর্ধেক হয়ে গেছে, চালটা। এটা একটু কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছি চিলি চিকেন দেওয়ার জন্য। এটা হচ্ছে জিঞ্জার গার্লিকের পেস্ট। আর এদিকে লেবু আছে। মাংসটা আমরা ডিম, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে ক্যাপসিকামগুলো একটু ছোটো ছোটো পিস করে নিচ্ছি। খুব বড় পিস হয়ে গেলে আবার ভালো লাগে না খেতে, সেই কারণে। এখানে ক্যাপসিকামটা প্রায় কাটা হয়েই গেছে, আর ওদিকে হচ্ছে যে রসুন ছাড়ানো রয়েছে, ধনে পাতাটা কাটা হয়ে গেছে। এখানে রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু মিশিয়ে নিয়ে ভালো করে ওটা ভাজা হয়ে গেলে তারপর আমরা দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম। এবার আমরা ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমরা এর মধ্যে একটুখানি নুন দিলাম। স্বাদ মতো নুন দিতে হবে। একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে একটু ক্যাপসিকামটা নরম হয়ে আসলে তখন আমরা চিকেনটা মিশিয়ে দেবো, যে ফ্রাই করা যে চিকেনটা ছিল সেটা। একটুখানি আদা রসুনের পেস্ট ছিল একটুখানি, সেটার জন্য সেটা দিয়ে দিলাম, একটু টেস্ট যাতে ভালো হয়। তারপরে মেশানোর পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার যেমন আমরা সসটা রেডি করে দিই। প্রথমে টমেটো কেচাপ দিয়ে দেবো পরিমাণ মতো, তারপরে দেবো হচ্ছে রেড চিলি সস, যেটা একটু ঝালের জন্য দেবো। স্মার্ট চয়েসে রেড চিলি সসটা
সস দেবো একটু। ভালো করে মিক্সড করে নেবো এবার এটা। ভালো করে মিক্সড করা হয়ে গেছে। যখন একটুখানি এটাও হয়ে এসেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে, ক্যাপসিকামটাও নরম হয়ে গেছে, এবার আমরা চিকেনটা দিয়ে দেবো। ভাজা ফ্রাই করা যে চিকেনটা ছোটো ছোটো দিয়ে ভালো করে মিশিয়ে তার উপরে সসটা দিয়ে দেবো। সসটা এখানে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর এরপরে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার গোলা জলটা, যেটা আমরা রেখেছিলাম গ্রেভি করার জন্য, সেই জলটা একটুখানি, সেই মিক্সচারটা একটু দিয়ে দেবো। ব্যাস, চিলি চিকেন আমাদের রেডি। চলো আজকের লাঞ্চ হয়ে যাক। তোমরাও কে কী বানিয়েছো কমেন্ট করে জানিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।